नमस्कार नेशन टाइमे अपन स्वागत। नेशन टाइमे अपन संगे राजा बंदोपाध्याय। नेशन टाइमे आज के प्रथम जो इस्यूटा सबथे गुरुत्वपूर्ण विषय नहीं आलोचना करते चले भारत दिक्थ अत्यंत गुरुत्वपूर्ण यही कारण भारत संगे चीन सीमान समस्या कूटनैतिक समस्या एवं से ही सीमान समस्या हे लादाखे। लादाखेर जो सीमान समस्या भारत संगे चीन अरुणाचल प्रदेश के शुरू कर लादाख एकांतिक जगह सीमान समस्या दीर्घदिन धरे किंतु गत चार बचर आगे जे नाम उठे एस गालवान गालवान संघर्ष कथा निश्चय अपनारा भूले जाननी। भयंकर से संघर्ष 2020 साल एप्रिल मास गोटा विश्वे जख लकडाउन शुरू होना बाचार जो भारतवर्षे 24 मार्च थे से ही आबहे एप्रिल मासे लादाखेर सीमान पेरिए भारतीय भूखंड अनेकटा प्रवेश कर चीना सेना एवं जेटा भारत प्रथम सेनाबाहिनी प्रथम बुझते पर से ही समय किन्तु जखन बुझते परे जून मासे तारा जखन चीना सेना के बाधा दीते जाए तखनी घटे साम्प्रतिक अतीतर मध्य भयंकरतम नृशंसतम संघर्ष। 15 जून लादाखेर सेखने भारत एवं चीना सेनाबाहिनी सरासरि मुखोमुखी संघर्ष है। गुली चलेनी कारण नीति अनुयायी गुली चला बालन किन्तु चीना सेनाबाहिनी बाँसर मध्य पेरेक गुँजे तई दिए भारत सेना के आक्रमण करे बोले अभियोग एवं 20 जन भारतीय सेनार प्राण जाए। पाल्टा संघर्षे बेश किछु चीना सेनारों प्राणहानि हय बोले सूत्रेर खबर किन्तु तारपर थेकेई चरम माने एकदम ठंडा जायगाय चले जाए भारत चीन सम्पर्क जेभावे भारतीय सेनाबाहिनीर ओपर नारकीय नृशंसभावे आक्रमण करे चीनेर सेनाबाहिनी एवं तारपर थेके दफाय दफाय सीमान्त समस्या मेटानोर जन्नो दुई पक्षेर सेनाबाहिनीर मध्ये एकाधिक बैठक होयेछे किन्तु सेई समस्या सम्पूर्ण मेटेनि। मूलत पैंगंग लेक एवं तार आशेपाशे जे समस्त एलाकाय फिंगार 8 फिंगार 7 से ही पर्यन्त भारतीय सेनाबाहिनी टहल दीते पारतो चीना बाहिनी तखनो सेई जायगा थेके सरेनि। ठीक एइखाने दाड़िये गतकाल विदेशमंत्री एस जयशंकर खूब गुरुत्वपूर्ण एकटी खबर देश के जानियेछेन जे भारत एवं चीनेर मध्ये गालवाने एवं ओई लादाखेर लाइन अफ एक्चुअल कंट्रोले जे सीमान्त समस्या छिलो सेटा मिटे गिएछे माने अर्थात ठीक 4.5 बछर आगे 2020 संघर्षेर आगे भारतीय सेनाबाहिनी जतदूर पर्यन्त टहल दिते पारतो ततदूर पर्यन्त तारा टहल देबे एवं चीना सेनाबाहिनी तारा जतदूर पर्यन्त टहल दित तारा ततदूर पर्यन्त टहल देबे अर्थात चीना बाहिनी तादेर एतदिन पर्यन्त जतटुकु अधिकार करेछिलो लाइन अफ एक्चुअल कंट्रोल सेखान थेकेओ फिरे जाबे एमनटाई आश्वास दिएछेन विदेशमंत्री जेटा भारत चीन द्विपाक्षिक सम्पर्क क्षेत्रे एवं मूलत लादाख अंचले सीमान्त समस्यार क्षेत्रे अत्यंत गुरुत्वपूर्ण पदक्षेप बोलेई मने करा हच्छे। एवं आमरा चट करे एकबार शुने नेब एई एकई विषये भारतेर चीफ अफ आर्मी स्टाफ जेनारेल उपेंद्र द्विवेदी तिनी कि बक्तव्य रेखेछेन तिनी कि प्रतिक्रिया जानिएछेन एई विषये सेटा आमरा आगे एकबार शुने नेब। As far as we are concerned, we were looking at that we want to go back to the status quo of April 2020. Point number one. Thereafter, we will be looking at disengagement, de-escalation, normal management of line of actual control. And this normal management of line actual control will not just stop there. There are phases in that also. So this what I am saying. It's been our stance from April 20 itself when Y.K. Joshi was the army commander, and even today that remains the same way. So as of now, what has happened? We are trying to restore the trust. How the trust will get restored? It will get restored once we are able to see each other. And we are able to convince each other, look, the buffer zones which are there, which have been created, we are not creeping. And both have to reassure each other. Patrolling gives you that kind of advantage. So that's what is something which is commencing. And as we restore the trust, the other stages will also follow through soon. আমরা শুনলাম চিফ অফ আর্মি স্টাফ কি বলছেন। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনা অধিকর্তা আর কে শ্রীবাস্তব। জেনারেল শ্রীবাস্তব আপনাকে নিউজ টাইমে স্বাগত। আমাদের যে প্রথম প্রশ্নটা আপনার কাছে যে দীর্ঘদিন বাদে গালওয়ানের সেই কুখ্যাত সংঘর্ষ তারপর ভারত চীন বিবাদ কূটনৈতিক সম্পর্ক যেখানে গিয়ে তলানিতে ঠেকেছিল সীমান্ত সমস্যা নিয়ে সেখানে অবশেষে 4.5 বছর বাদে চীন তাদের সেনা ফিরিয়ে নিচ্ছে ভারত তাদের সেনা ফিরিয়ে নিচ্ছে অর্থাৎ 4.5 বছর বা আগে যে অবস্থানে দুই দেশের সেনা থাকতো টহল দিত সেই অবস্থানেই সহমত হয়েছে দুই দেশ এমনটাই দাবি করা হলো বিদেশমন্ত্রী জয়শঙ্করের তরফ থেকে এবং জেনারেল চিফ অফ আর্মি স্টাফও সেই কথা জানালেন। এটা কত বড় সাফল্য দুই দেশের কূটনৈতিক বা সীমান্ত সমস্যার ক্ষেত্রে বলে আপনি মনে করছেন একজন প্রাক্তন সেনা অধিকর্তা হিসেবে?
আমাদের সঙ্গে সম্ভবত যোগাযোগ করা যাচ্ছে না, অডিওতে কোনো একটা সমস্যা হচ্ছে। প্রাক্তন সেনানিধি অধিকর্তা আর কে শ্রীবাস্তবের সঙ্গে আমরা ফিরবো, আমরা সংযোগ সাধন করতে পারলেই। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের বলছিলাম যে লাদাখে আজকে বিদেশমন্ত্রী জয়শঙ্কর ঠিক কি বলেছেন গতকাল, সেটা আপনাদের আগে জানাই। জয়শঙ্কর বলেছেন ডিসএনগেজমেন্ট বা মুখোমুখি অবস্থান থেকে সেনা পিছনোর যে প্রক্রিয়া সেটা শেষ হয়েছে। 2020 সালের মে মাসের আগে দুপক্ষের সেনা যে এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের যেখানে যেখানে অবস্থান করত বা যে পর্যন্ত টহলদারি করতে পারত, তারা 4.5 বছর বাদে সেই অবস্থানেই পুনর্বহাল হচ্ছে। এবং দুই দেশের ক্ষেত্রে এটা একটা খুব বড় পদক্ষেপ। আমরা আবার যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন সেনা অধিকর্তা আর কে শ্রীবাস্তবের সঙ্গে। শ্রীবাস্তববাবু শুনতে পাচ্ছেন? আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন? হ্যাঁ পাচ্ছি। জেনারেল, যেটা আপনার কাছে প্রাথমিক যে প্রশ্ন, আমি কর্নেল মাফ করবেন কর্নেল শ্রীবাস্তব, সেটা হচ্ছে আপনার কাছে যেটা প্রশ্ন, মূল প্রশ্ন যে এই যে 4.5 বছর ধরে এই যে একটা ভারত গালওয়ানের যে সংঘর্ষ, এটা তো একটা অত্যন্ত কুখ্যাত সংঘর্ষ। যেভাবে ভারতের 20 জন জওয়ানকে ওইভাবে নৃশংসভাবে খুন হতে হলো চীনা আর্মির হাতে, তারপর কূটনৈতিক সম্পর্ক সীমান্ত তলানিতে গিয়ে ঠেকেছিল চীনের সঙ্গে, এবং প্যাংগং লেক থেকে শুরু করে ফিঙ্গার 8 পয়েন্ট একাধিক জায়গায় মানে আলোচনা, দফায় দফায় আলোচনা চললেও দুই পক্ষের সেনাবাহিনীর মধ্যে চীন কিন্তু রাজি হচ্ছিল না সমস্ত জায়গা ছেড়ে বেরিয়ে যেতে। সেইখানে গতকাল বিদেশমন্ত্রীর এই বক্তব্য যে দুপক্ষই তাদের আগের অবস্থানে ফিরে যেতে রাজি হয়েছে, অর্থাৎ ভারতের সেনাবাহিনী 2020 মে মাসের আগে যত অবধি টহল দিতে পারতো তারা তত অবধি টহল দেবে, চীনা সেনাবাহিনী তত অবধি টহল দেবে, অর্থাৎ পরিস্থিতি বা পরিবেশ স্বাভাবিক হয়ে উঠবে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে। এটা কি একটা বড় সাফল্য নয় দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে? প্রাক্তন সেনা অধিকর্তা হিসেবে আপনি কি কিভাবে দেখছেন ভারত চীনের এই পদক্ষেপ? নমস্কার। দেখুন, আমি আমাদের মিডিয়া, দেশের মিডিয়া যে আপনারা আছেন, ওদেরকে আমি সবপ্রথমে ধন্যবাদ জানাই। এই 62 বছর হয়ে গেছে আমাদের চায়নার সঙ্গে যুদ্ধের, কিন্তু তারপরও আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত এটা জিনিসটা আমাদের চায়নার সঙ্গে যে মাটি ঝগড়া আছে ওটা আমরা রিজলভ করতে পারিনি। এইটা 15 জুন 2020 পর যদি আমাদের আমাদের মিডিয়া যদি এত অ্যালার্ট না হতো, তাহলে আমরা এটা সরকারের উপর বা কোন রকমে এইরকম জিনিসে আমরা পৌঁছতাম না। তাহলে আমরা চাই, আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ যে আমাদের মিডিয়া আরো অ্যালার্টও হোক। কেন যে আজকে আপনি দেখলেন আমাদের বিদেশমন্ত্রী আর তারপরে আমাদের অন্য লোক যারা আছেন ওরা বলছেন, আমরা আশা করি যে মানে যে দিনটা আসবে, যে মাস আসবে, যে এ হবে, আমাদের রিলেশনটা ভালো হয়ে যাবে। এটা কি করে সম্ভব হলো বলুন? এটা কি করে সম্ভব হবে বলুন? রাইট, আগে আপনাকে আমি জানিয়ে দিই। সব প্রথমে আপনি যে 15 জুন 2020 আগে যেটা কন্ডিশনটা বলছেন, এটা 2012-2013 আমরা যেরকম করতাম ওরকম করা উচিত না। এইটা যে অফিসিয়াল স্টেটমেন্ট যেটা আমাদের মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার দিয়েছে, আমাদের বিদেশ মন্ত্রণালয় দিয়েছে, সঙ্গে সঙ্গে চায়নার সঙ্গে যেটা হয়েছে, এটা আমার মনে হয় এটা পুরোপুরি স্টেট ম্যানেজ। এটা শুধু আমাদের ব্রিক্স মিটিং এ যে আমাদের প্রধানমন্ত্রী গেছেন ওনার সঙ্গে সি জিনপিং এর একটা মিটিং এর জন্য একটা স্টেজ সেট করা হয়েছে, এর মধ্যে আমরা কিছু পাবো না, এর মধ্যে কোনো মাটি প্রবলেম রিজলভ হবে না, আমাদের বর্ডারে কোনো প্রবলেম রিজলভ হবে না, এটা আপনি জেনে রাখবেন। রাইট, আর আমি আপনাকে বলি, এইটাই আমাদের দেশ। আমরা যখন বাচ্চা ছিলাম তখন আমাদের মা গল্প শোনাতেন আমাদের মহারানা প্রতাপে, উনি বলতেন যে উনি নিজের দুশ্মন সঙ্গে সন্ধি কোনোদিন করেননি। উনি বলছেন আমি মাটিতে ঘুমাবো, আমি ঘাসে রুটি খাবো, কিন্তু আমি দুশ্মনের কাছে যাব না। যদি চায়নার সঙ্গে আমাদের আজ তো কেন আমরা ওদের জিনিসপত্র আমরা নিচ্ছি, এটা আমি বুঝতে পারছি না। আমাদের ট্রেড বেড়েই যাচ্ছে। আপনার কথার সূত্র ধরেই আপনাকে জিজ্ঞাসা করি এই বিষয়টাই, যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাশিয়ায় পৌঁছে গেছেন, রাশিয়ায় সেখানে প্রবাসী ভারতীয়রা তাদের অভ্যর্থনা দিয়েছে, পুতিনের সঙ্গে তার একটা দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে, এবং এই ব্রিক্স সামিটের পাশাপাশি শি জিনপিং চীনের প্রধানমন্ত্রী তার সঙ্গেও একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। আপনি বলতে চাইছেন যে এই ব্রিক্স মিটিংয়ে দুই রাষ্ট্রপ্রধানের, ভারত এবং চীন রাষ্ট্রপ্রধানের যে দ্বিপাক্ষিক বৈঠক হবে, তার আগে এটা একটা স্টেজ ম্যানেজ দেওয়ার জন্য বক্তব্য? আদৌ চীনকে এক্ষেত্রে সীমান্তে বিশ্বাস করা যায় না বলেই আপনার মতামত? না, কোনোদিন নয়। আপনি যদি ভালো করে দেখেন গ্রাউন্ড পজিশন, আপনি দেখবেন কোনো ইম্প্রুভমেন্ট হয়নি। আর এটা শুধু ইকোনমিক,
আমাদের বিদেশ মন্ত্রী যিনি আছেন ডক্টর জয়শঙ্কর অলওয়েজ বলেছেন যে ওরা একটা বড় ইকোনমি আমরা একটা ছোট ইকোনমি যুদ্ধ কি করে হবে তাহলে এটা ইউক্রেন কি করে রাশিয়া থেকে যুদ্ধ করছে হামাস কি করে ইসরায়েল থেকে যুদ্ধ করছে আমরা কি যুদ্ধ করতে পারি না এই টিবাতে আমাদের জেনারেল জোরাবর ছিলেন আমাদের জেনারেল জোরাবর উনি ওনার ওখানে একটা মেমোরিয়াল আছে আপনি জানেন উনি কত বড় যুদ্ধ করেছেন ওনার আমরা ওখান থেকে মান্তালাই ফ্ল্যাগ যেটা চাইনিজ যেটা ফ্ল্যাগ যেটা আমরা বলি যুদ্ধ জেতার পর যদি নিশানি আপনি নিয়ে আসবেন মান্তালাই ফ্ল্যাগ আমাদের আপনি যদি একটা ইউনিটে যান জ্যাক রাইফেল ওদের মেসে আমাদের মান্তালাই ফ্ল্যাগ আছে আমরা চায়নাকে বিশ্বাস করি না আমরা চায়নার সঙ্গে কোন রকমের সম্বন্ধ আমরা চাই না এটা টোটালি আমরা ইকোনমিক দিকে আমরা চলে যাচ্ছি আমাদের সীমা সম্বন্ধে কিছু বলছি না ২০২০ কথা বলছেন কেন আপনি আপনি কথা বলুন আমাদের পুরো যে আমাদের জনসন লাইন যেটা আমাদের মুকুট যেটা আমাদের ম্যাপে যেটা দেখা আছে ইন্ডিয়া নিয়ে আমরা ওখান পর্যন্ত আমরা যাব জানেন যবে যতবার আমরা চায়নার উপরে প্রেশার দিয়েছি ১৯৬২ পর আপনি মনে রাখবেন ততবার চায়না আমাদের পায়ে পড়ে গেছে এটা নট এ গুড ওয়ার্ড টু ইউজ বাট এটা ইন ফ্যাক্ট ১৯৮৬-৮৭ এ অপারেশন চেকার বোর্ড করেছিলাম আমরা জানেন এই অরুণাচলে আমাদের চায়না এসে আমাদেরকে লাল চোখ দেখাচ্ছিল আপনি যেটা বলছেন কর্নেল কিন্তু কি হলো যে আপনার কথা ধরেই যে সেই ৬২ সাল থেকে সেই যুদ্ধ থেকে যেখানে চায়নার সঙ্গে ভারতের এই ধরনের সীমান্ত সমস্যা যুদ্ধকালীন সম্পর্ক একের পর এক চায়নার সঙ্গে সংঘাত লেগেছে এবং এই সময় দাঁড়িয়ে ভারতও কিন্তু একটা আর্থিক শক্তি হিসেবে অনেকটাই বিকশিত হয়েছে সুতরাং একদিকে যেমন আর্থিক সম্পর্ক সেই দিকেও চায়না যেমন ভারতের বিকাশের দিকে নজর রেখেছে আমরা জানি রাস্তা তৈরি করা থেকে শুরু করে একদিকে আপনি যেটা বলছেন অরুণাচল প্রদেশেও তারা সেখানে রাস্তা তৈরি করছে সীমান্তের ধারে অর্থাৎ এই যে সংঘাতের পরিবেশ শত্রুতার পরিবেশ সেই শত্রুতার পরিবেশ কিন্তু এত সহজে মেটার নয় বলেই আপনার ধারণা যে চায়নার সঙ্গে যে যদিও গালওয়ানের ক্ষেত্রে বিদেশমন্ত্রী বললেও যে তারা আগের অবস্থানে ফিরে যাবে কিন্তু সেই অবস্থানে ফিরে যাওয়ার বিবৃতি দিলেও এই যে সংঘাতের আবহ বা সম্পর্ক সেটা কিন্তু এত সহজে মিটবে না বলেই আপনি বলছেন অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল আর কে শ্রীবাস্তব এবং তার মতামতটাও আমরা আপনাদের জানালাম যে যতই চীনের সঙ্গে ভারতের গালওয়ান নিয়ে সীমান্ত সমস্যা মিটে যাক তাদের দুই দেশের এই যে শত্রু দেশের পারস্পরিক দীর্ঘদিনের সমস্যা সেটা কিন্তু এই একটা ঘটনার মধ্যে দিয়ে এত সহজে মেটার নয় বলেই মনে করছেন প্রাক্তন সেনাকর্তারা ফের খবরের শিরোনামে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর আগেও একাধিকবার কখনো কটু মন্তব্য করে একাধিকবার অশোভন আচরণ করে তিনি খবরের শিরোনামে এসেছেন সম্প্রতি আরজিকর কাণ্ড নিয়ে যারা অনশনকারী আন্দোলনকারী তাদের বিরুদ্ধেও একাধিকবার মুখ খুলেছেন আজকে তিনি উত্তেজনার বশে যেটা করলেন নিজের হাত নিজেই কেটে ফেললেন নিজের হাত নিজে কেটে ফেললেন রক্তাক্ত হলেন কাচের বোতল ভেঙে এবং তার ফলে হাতে চারটে সেলাই দিতে হলো ঘটনাটা কোথায় ঘটনাটা একেবারে সংসদ ভবনে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে আজকের বিষয় ছিল ওয়াক অফ বিল সংশোধনী যে ওয়াক অফ বিল গত আগস্ট মাসে লোকসভায় বিজেপি বা কেন্দ্রীয় সরকার যখন পেশ করে তার বিরুদ্ধে একযোগে সুর চড়ান সমস্ত বিরোধী শিবির কংগ্রেস তৃণমূল কংগ্রেস বামেরা আরজেডি আম আদমি পার্টি সকলে একযোগে সুর চড়ান এবং তার ফলে সেই বিল মানে পার্লামেন্টে আলোচনা না হয়ে পাঠানো হয় যৌথ সংসদীয় কমিটিতে আলোচনার জন্য যে যৌথ সংসদীয় কমিটির বৈঠক ছিল আজকে এবং সেই বৈঠকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়লেন বিজেপির সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুবই চর্চিত নাম সরাসরি বিচার ব্যবস্থা থেকে তিনি এসে দাঁড়িয়েছিলেন ভোটের ময়দানে এবং লোকসভাতে তিনি জিতেওছেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তীব্র বাদানুবাদ যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ওয়াক অফ বিলের সংশোধনী আলোচনা নিয়ে আর যার ফলে উত্তেজনায় কল্যাণবাবু কী করলেন তার টেবিলের সামনে যে কাচের বোতল ছিল জলের সেটাকেই ছুঁড়ে ভাঙলেন নিজের টেবিলেই অবশ্যই ছুঁড়ে মারেননি নিজের টেবিলেই মারলেন ছুঁড়ে এবং যার ফলে সেই বোতলে হাতটা কাটলো চারটে স্টিচ দিতে হলো দেখা গেল যে তারপরই কংগ্রেস অন্যান্য বিরোধী সাংসদ ওআইসি থেকে শুরু করে সঞ্জয় সিং তারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হাত ধরে বাইরে নিয়ে আসছেন তো এই বিষয়টা কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়েছি বিজেপির মুখপাত্র রুবি মণ্ডলকে রুবি দেবী আপনাকে স্বাগত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ বা আজকের এবং যেটাও জানিয়ে ধরা রাখা দরকার আজকের এই প্রথম দফার বৈঠকে যখন ফার্স্ট হাফে তিনি অসংসদীয় শব্দ কটু মন্তব্য ব্যবহার করেছিলেন যার ফলে আজকে বাকি বৈঠকের জন্য তাকে সাসপেন্ড করা হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে
কিন্তু রুবিদেবী আমাদের আলোচনার বিষয় মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইস্যু হলেও তার আচরণটা নতুন কিছু আলোচনার বিষয় নয়। আমরা যেটা নিয়ে আপনার কাছে জানার যে ওয়াক অফ বিলের সংশোধনী, এই নিয়ে তো তীব্র বাদানুবাদ, এবং এখানে শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় নয়, গোটা বিরোধী শিবির এটার বিরুদ্ধে। এবং যেটা বলা হচ্ছে যে এই সংশোধনীতে কী বলা আছে যে কোনটা ওয়াক অফ বোর্ড, যদি খুব সহজভাবে বলা হয় যে কোনটা ওয়াক অফ বোর্ডের সম্পত্তি সেটা ঠিক করতো ওয়াক অফ বোর্ড, নতুন বিলে সেটা আর ওয়াক অফ বোর্ডের হাতে থাকবে না, সেই সিদ্ধান্ত নেবে জেলাশাসক। অর্থাৎ ওয়াক অফ বোর্ডের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, এবং এটা ওয়াক অফ বোর্ডের বা ধর্মীয় স্বাধীনতার বিরোধী বলে বিরোধীদের যে অভিযোগ। বিজেপি এই বিষয়টাকে কীভাবে দেখছে, কেন ওয়াক অফ বিলের এই সংশোধনী আনা দরকার, এবং বিরোধীদের এই যে অভিযোগ ওয়াক অফ বিল নিয়ে একতরফা খেলতে চাইছে বিজেপি, এটা ধর্মীয় স্বাধীনতার প্রতি আঘাত, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারের প্রতি আঘাত, এই বিষয়টাকে বিজেপি মুখপাত্র হিসেবে আপনি কীভাবে দেখছেন? পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ তো রয়েছেই, যেটার ফলে এটা ইস্যুতে সামনে চলে এলো। রুবিদেবী, বিষয়টি হচ্ছে এই বিলটির ওয়াকফ বোর্ড আইনে 40টিরও বেশি সংশোধন আনা হয়েছে। এটি যেটি হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তির জন্য বাধ্যতামূলক যাচাই করতে হবে। দেখুন, ওনারা কিছু যা কিছু বলে যদি সম্পত্তি দাবি করে সেটা নিয়ে সাধারণ মানুষকে অনেক রকম ভাবে সমস্যায় পড়তে হতে পারে। তো সেই ক্ষেত্রে এটা যাচাই না করে তো কেউ বলতে পারবে না যে হ্যাঁ এই সম্পত্তি আপনি যেটা দাবি করেছেন সেটা সঠিক। এটা নিয়ে কিন্তু সমস্যায় পড়তে হবে। এর আগেও আমরা দেখেছি বিহারে এই নিয়ে একটা অলরেডি সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই বিলটিকে কিন্তু সংশোধন করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর কল্যাণবাবুকে নিয়ে কি বলবো, উনি তো অত্যন্ত অসভ্য কুরুচিপূর্ণ কথাবার্তা এর আগেও বলেছে। আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জয়দীপ ধনখড়কে নিয়ে উনি একটি মিমিক্রি করেছিলেন, একটি অসভ্যের মতো মিমিক্রি করেছিলেন। মানে আমি জানি না কাউকে এভাবে অপমান করা যায় কিনা, ওনার ক্ষেত্রে সেগুলো দেখা গেছে। এবং বিজেপি এবং এই যে তৃণমূলের প্রত্যেকটি এমপি বলুন, এমএলএ বলুন, ওদের মানে কাউন্সিলর বলুন, প্রত্যেকের মধ্যে একটা থ্রেটনিং ব্যাপারটা চলছে, একটা থ্রেটনিং। এটা কি ধরনের থ্রেট? এটাও একটা থ্রেট করার কালচারই বলা চলে। কারণ একটি বোতল, একটি পার্লামেন্টের মতো জায়গায় যেখানে সংসদ ভবনকে আমরা একটা ভগবানের জায়গায় মনে করা হয়, সেখানে সংসদ ভবনে উনি একটি বোতল তুলেছে, বোতল তুলে নিজের হাতেই পাঠিয়েছে। ওনার এই আচরণের জন্য পাশের জন যে ছিলেন তিনিও তো আহত হতে পারতেন, আহত তো তিনিও হতে পারতেন। ওনার এই আচরণ অন্য মানুষকে কিন্তু ক্ষতি করতে পারত। বারবার এ ধরনের আচরণ কেন আমরা তৃণমূলের লোকদের থেকে দেখতে পারি বলতে পারেন? এরকম গুন্ডামি করা, এরকম অসভ্যতামি করা, কেন এরা বারবার এরকম করছে? এদের একদিনের জন্য সাসপেন্ড করা উচিত না, এদের পার্লামেন্টে ঢুকতেই দেওয়া উচিত না। এই ধরনের আচরণ যদি সেকেন্ড টাইম হয় ওদের পার্লামেন্টে ঢুকতেই দেওয়া উচিত না। পার্লামেন্টে আলোচনা হবে সবশেষে আপনি পার্লামেন্টে বলুন বলুন। দেখুন, উনি শ্রীরামপুরের সংসদ, বিভিন্ন বিল নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, আলোচনার পর একটা কিছুতে সমঝোতায় আসবে এবং সেই আইনটি পাশ হবে। এটা সমস্ত বিরোধী দল এবং যারা বর্তমানে সরকারে রয়েছে তারা সবাই একসাথে বসে এটা আলোচনা করবে, আলোচনার মাধ্যম হবে। এখানে কোনো গুন্ডামির জায়গা না, এটা কোনো গুন্ডামি, কোনো অসভ্যতামির জায়গা না। খুব সংক্ষেপে আপনাকে যদি আবার ফ্রেম ওয়াকফ প্রসঙ্গটাতে আসি, আপনি যেটা বললেন যে ওয়াকফ সম্পত্তি কোনটা হবে সেইটা নিয়ে সমস্যা দেখা গেছে একাধিক ক্ষেত্রে, কিন্তু বিলের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ওয়াকফ সম্পত্তি কোনটা হবে সেই নির্ধারণ করার ক্ষমতাটাই কেড়ে নেওয়া হচ্ছে ওয়াকফ বোর্ডের হাত থেকে। ওয়াকফ বোর্ডের হাতে ক্ষমতাটা রেখে তো সেটা সংশোধন করা যেত, কিন্তু বিরোধীদের যেটা অভিযোগ, না না আপনি বলুন না, আমাদের একটা দেশ সেখানে কেন দুটো আইন থাকবে? এমনিতেই ভারতবর্ষ কেন, এবং আমরা যেটা দেখেছি দেশ ভাগ হয়েছিল স্বাধীনতার পর, দেশ ভাগ হয়েছিল ধর্মীয় ভাবেই দেশটা ভাগ হয়েছিল। সুতরাং ভারতবর্ষে কেন বারবার করে কোন পার্টিকুলারলি সম্প্রদায়ের জন্য আবার আলাদা করে একটি আইন তৈরি হবে বলতে পারেন? এটি অন্যান্য সম্প্রদায়কে আঘাত করবে না? এটি অন্যান্য সম্প্রদায়কে আঘাত তো করবে। আমার ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা পরিধান বিবিধের মাঝে থাকে, অন্যদিকে বিরোধীরাও কিন্তু এই ইস্যুতে সরব যে এইভাবে কিন্তু ধর্মীয় স্বাধীনতার অধিকার কেড়ে নেওয়া যায় না, এবং এইটা নিয়ে হয়তো আগামী দিনেও অন্তত ওয়াক অফ যে সংশোধনী বিল সেটা নিয়ে যৌথ সংসদীয় কমিটিতেই যেভাবে বিতর্ক, তীব্র বাকবিতণ্ডা শুরু হয়েছে, সেটা আদৌ সংসদে যখন এটা আবার ভবিষ্যতে পেশ হবে বা জেপিসি কি ফর্মে সেটাকে সংসদে পাঠাবে সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। অনেক ধন্যবাদ রুবি মণ্ডল, আমাদের সঙ্গে ছিলেন বিজেপির মুখপাত্র রুবি মণ্ডল, তাকে অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এবং
আজকের মতো নেশন টাইম এখানেই শেষ করছি। প্রতি সোম থেকে শুক্র ঠিক সন্ধে 7:30টায় আপনারা চোখ রাখুন নিউজ টাইমের পর্দায়, দেখতে পাবেন নেশন টাইম। আর এই মুহূর্তে আপনারা দেখতে থাকুন নিউজ টাইম, এনি টাইম, অল দ্য টাইম।